মেঘ উড়ে যাচ্ছে পশ্চিম থেকে পূবে, তাকে কফটা জল দিয়ে দিচ্ছে চোখের, যেন গোলপুকুর পাড়ের বাড়ির টিনের চালে বৃষ্টি হয়ে চলে। শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে পূবে, ওরা একটি করে পালক ফেলে আসবে শাপলা পুকুরে, শীতলক্ষায়, বঙ্গোপসাগরে। ব্রহ্মপুত্র শোনো, আমি ফিরব। শোনো শালবন বিহার, মহাস্থানগড়, সীতাকুণ্ড পাহাড়, আমি ফিরব। যদি মানুষ হয়ে না পারে, পাখি হয়ে ফিরব একদিন।